গুড মর্নিং। তো আমরা এখন উঠে গিয়েছি ঘুম থেকে, মানে চোখ খুলে ফেলেছি, মোবাইলও দেখছি, এখনো ঘুম থেকে উঠিনি, মানে বিছানা থেকে উঠিনি। এই হলো এই হলো কলাপাতা। গুড মর্নিং। গুড মর্নিং। এখন ভাত খাচ্ছি। ও তো পুরো রেডি হয়ে গিয়েছে, বাট আমি রেডি হইনি। তো আমরা এখন রেডি হয়ে যাচ্ছি অটোতে ওঠার জন্য। ব্যাগ আর শেষ নেই। শ্বশুরবাড়ি যেতেছি, এখন না যাচ্ছি বাবার বাড়িতে। বাড়ি যেতেছি, শ্বশুরবাড়ি থেকে। কি আর কমু, ফাইনালি বাড়িতে যাচ্ছি। এই মাসটা আর এর আগের মাসটা আমরা পুরাই প্রত্যেক সপ্তাহে বাইরে গেছি আমরা। আমি প্রত্যেক সপ্তাহে, হ্যাঁ। আমি শুধু ইন্টার্নশিপের সময়ই ছিলাম এখানে, তাও 2-3 সপ্তাহ, 2 সপ্তাহ বেশি না। আর আমি তো ইন্টার্নশিপ 2 দিন আমার অফও গিয়েছিল, কারণ আমি অসুস্থ ছিলাম। ফাইনালি আমরা স্টেশনে চলে এসেছি, তাও স্নান না করে, বাড়ি থেকে স্নান করবো। থ্যাংক ইউ চালাটা ছিল আমাদের। ফ্রেন্ডশিপে থ্যাংক ইউ ম্যাটার করে না। তারপর ফাইনালি চলে যাবে। ইয়েস। তো ফাইনালি আমি চলে এসেছি, আর এখন মোবাইল চার্জ দেবো, মোবাইল চার্জ নেই। তো বাড়িতে এসে ভাত টাত খেয়ে আমি ঘুম দিয়েছিলাম, তারপর সন্ধ্যার সময় উঠেছিলাম ঘুম থেকে উঠে আমি, মা আর বোনু এসেছিলাম বাবার দোকানে। এই দেখো এখানে বাবা কিছু ক্লিন করেছে, খালি করেছে, কারণ মাল আনবে। এইখানে দেখো অনেক ভ্যারাইটির শাড়ি আছে, আরও কিছু আনবে। হলাম দোকানের সেকেন্ড ওনার, আর উনি হলেন ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার, and I third. আই। এই দেখো এখানে সিম রেড কালার একটা ছিল, এটা আমি মার জন্য নিয়ে গিয়েছি, আরগুলি বিকিলো। খাবার এই হলো আরেকটা কালেকশন। এগুলো আমার ফেভারিট কালেকশন, আর এগুলোর মধ্যে এর আগে যেগুলো তোমাদের আমি দেখিয়েছিলাম, ঠিক এগুলো তো তোমাদের প্রথমেই একবার দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। এগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে, এই ব্লাউজগুলো আর এই ব্লাউজের শাড়িগুলো। এখানে অনেক ভ্যারাইটি আছে, এখান থেকে অর্ধেক বিক্রি হয়ে গিয়েছে। এর নিচে যে কালেকশনগুলো দেখিয়েছি ওগুলোরও মানে অর্ধেক বিক্রি হয়ে গিয়েছে। আরও আছে কালেকশন, আর তাছাড়া এখন তো চৈত্র মাস চলছে বা চৈত্র মাস আসবে, তো আরও ভ্যারাইটিস আসবে দোকানে।
তো বাবার দোকান থেকে কী কিনে আর নিয়ে টিফিন খেয়ে আর টিফিন নিয়ে এখন চলে এসেছি বাড়িতে। তো আজ একটু বাজারে গিয়েছিলাম, বাবার দোকান থেকে কিছু জিনিসও এনেছি। তো আজকের জন্য এতটুকুই। গুড নাইট, দেখা হচ্ছে পরের নতুন ভিডিও নিয়ে।